সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের আবার স্বাগতম। তো অনেকদিন হলো আসলে ভিডিও আপলোড করা হয় না। তো আজকে মূলত মোটর ব্লগ করব। জানি আপনারা মোটর ব্লগ অনেক পছন্দ করেন। তো আমি এখন একটু বাইরে যাব এবং আপনাদেরও সাথে নিয়েই যাব। আশা করি ভিডিওটি পুরোটা দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিবেন। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে। তো চলুন নিচে যাই এবং শুরু করি ভিডিওটা। সো এই তো বেরিয়ে পড়লাম। তো এখন আছি হচ্ছিল বাসার নিচে আগারগাতে। তো হ্যাঁ, আমার সাথে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন। তো এটা ফার্স্ট হচ্ছিল কুরিয়ারে দিতে হবে, দেন আমি হচ্ছিল একটু বনশ্রী ওইদিকে যাব। আর আমার লুকিং গ্লাসটা রাত্রে কে যেন বাঁকা করছে, গ্যারেজে গাড়িটা রাখছিলাম। তো যাই হোক, লুকিং গ্লাসটা আমি সোজা করে নিলাম। তো এখন আমি হচ্ছিল কুরিয়ারে যাব, দেন আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো সাথেই থাকুন। সো এখন আসি হচ্ছে নিউরো সায়েন্সের এখানে। তো এখন আমি হচ্ছিল রেডিও সেন্টার দিয়ে আগারগাঁওয়ের দিকে যাব এবং ওখান থেকে লিংক রোড হয়ে দেন গুলশানের ওই দিক দিয়ে বনশ্রী চলে যাব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেডিও সেন্টার মোড়। তো 16ই ডিসেম্বর, রিসেন্ট 16ই ডিসেম্বর যাওয়ার কারণে হলো সরকারি অফিসগুলো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন লাল নীল বাতি দিয়ে সাজানো হয়েছে। তো ভালোই লাগতেছে, এরকম যদি সবসময় সাজানো থাকতো ভালোই লাগতো। তো যাই হোক, এই রাস্তাটা দেখতেই পাচ্ছেন যে, কারণ সকালে আসলে সময় পাই না ওইভাবে। তো বের হইতে হইতে সন্ধ্যা হয়ে গেল। তো যাই হোক, সন্ধ্যা হয়েছে, দেখি কতদূর দেখানো যায়। এখনো কিছুটা আলো আছে, আশা করি সমস্যা হবে না। তো আমি এখন হচ্ছিল দেখি আগারগাঁও যে সিগন্যালটা পার হয়ে আপনাদের সাথে কথা বলি। সো এই তো রিং রোডটা চলে আসছি। তো এই রোডটা মূলত ফাঁকা থাকে এবং এই রোডটাতে অনেক তাড়াতাড়ি যাওয়া যায়। সো আমি এখন একটু তাড়াতাড়ি ট্রেনে যাব, কারণ সন্ধ্যা হয়ে গেছে এবং আমার যেতে যেতে অনেক দেরিও হইতে পারে, কারণ ওইদিকে হয়তো অনেক জ্যাম আছে। সো আমি এখন যেতে থাকি, আপনারা আমার সাথেই থাকুন। সো মহাখালীতে তো রেলগেটের সিগনালে পড়ে আছি। তো একটা ট্রেন অলরেডি চলে গেছে, তো আরেকটা ট্রেন আসতেছে। সো দেখি কতক্ষণ লাগে ট্রেনটা আসতে। হয়তোবা ছেড়ে দিছে। হ্যাঁ, ছেড়ে দিছে। সো চলুন যেতে থাকি। সো এই তো গুলশান একের সিগনালে চলে আসছি। সিগন্যালটা অলরেডি ছেড়ে দিছে। তো আমি এখন সিগন্যালটা তাড়াতাড়ি টেনে পার হয়ে যাই, কারণ একবার পড়লে আমার আবার অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো দেখা যাক পার হইতে পারি কিনা। ও, অলরেডি পার হয়ে গেছি। সো এখন আমি হচ্ছিল সোজা এই রোড দিয়ে বাড্ডা হয়ে বনশ্রীর দিকে যাব। তো সাথেই থাকুন। সো এই তো বনশ্রী চলে আসছি। তো এটা হচ্ছিল বনশ্রীর ভিতরে চিপা গলিগুলা। সো আমার আজকে ভয়েসে একটু সমস্যা হয়েছে, কারণ আমার মাইক্রোফোন অ্যাডাপ্টার নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার পরে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমি যে ভয়েস রেকর্ড করছি কোনো ভয়েসই আসে নাই। সো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাইলাম, বাট ভয়েসটা আসলো না, এই জন্য পরে আমি ভয়েস ওভার দিয়ে আপনাদের কাছে ভিডিওটা আপলোড করলাম আর কি। তো কষ্ট হইলেও একটু দেখে নেবেন, কারণ ভয়েস কোয়ালিটিটা খুবই খারাপ আসছে। তো আমি নেক্সট থেকে ভয়েস কোয়ালিটিটা আরও ভালো দেওয়ার চেষ্টা করব। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সো দেখা যাক, মনশ্রী আমার কাজটা কমপ্লিট করি এবং করে বাসায় চলে যাবো। আর যেহেতু ভয়েসটা আসে নাই, আমি আর ভিডিওটি বড় করব না, কারণ আপনাদেরও দেখতে সমস্যা হবে বা কষ্ট হবে ভয়েসটা শুনতে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি অ্যাডাপ্টারটা কিনে তাড়াতাড়ি ভয়েস কোয়ালিটি ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। তো সাথেই থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে আশা করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।